আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি একদম কম মশলায় এই মাছটা রান্না করেছিলাম এবং খুবই মজার খেতে হয়েছিল। এজন্য ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমরা সবাই হয়তো জানি, এর আগে আমি যতবার ইলিশ মাছ রান্না করেছি এবারেরটার কালার এবং স্বাদ দুটোই অতুলনীয় ছিল। এজন্যই আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপিটি শেয়ার করব। এজন্য আমি প্রথমেই ফ্রাই প্যানে দেখেছেন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর হচ্ছে একটা রসুন। এগুলোকে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিব। আমি রান্না করতে করতে একটা জিনিস বুঝতে পেরেছি, তা হচ্ছে এই পেঁয়াজটাকে ব্রাউন করে ভাজা। পেঁয়াজটাকে দেখবেন বেরেস্তার মতো করে ভেজে নিলে রান্নার কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর যদি পেঁয়াজটা একটু সাদা সাদা থেকে যায় জায়গায় জায়গায়, তাহলে কিন্তু রান্নার কালার তেমন একটা সুন্দর আসবে না। তাই অবশ্যই পেঁয়াজ ভাজার সময় অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁচামরিচ দেওয়ার পর এটাকেও কিছুক্ষণ ভেজে নিব। তারপর একে একে মশলাগুলো দিতে থাকবো। কোনো রান্না আছে একদম কম মশলায় দিলেই খুব বেশি মজার হয়, তার মধ্যে এই ইলিশ মাছ হচ্ছে অন্যতম। এটাকে যত বেশি মশলা দিয়ে রান্না করবেন ততই এর নিজস্ব বৈচিত্র্য হারাতে থাকবে। আর যদি কম মশলায় করেন তাহলে দেখবেন এটা নিজে নিজেই অনেক মজার। তো এরপর আমি সামান্য পরিমাণ এখানে লবণ দিয়ে দিয়েছি, তার কারণ মরিচটা যখন দিয়েছি তখন এটা তেলে দেওয়ার সাথে সাথে বিচিগুলো ফুটছিল। তাই যখন দেখবেন মরিচ দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন তখন আর এটা ছিটকাবে না আর কি। এরপর আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপর একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি যেহেতু অল্প আঁচে রান্নাটা করছি তাই অনেক বেশি সময় সাপেক্ষ মনে হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় রান্নাটা তাড়াহুড়ার কোনো বিষয় না। এটা যত বেশি ধীরে সুস্থে ভালোবেসে করবেন ততই বেশি ভালো হবে খেতে। তেলের মধ্যে মশলাটা দিয়ে 1 মিনিট মতন ভেজে নিয়েছি। তাহলে বুঝতেই পারছেন আমার চুলার আঁচটা কতটা পরিমাণ কমানো ছিল, না হলে তেলে দেওয়ার সাথে সাথে মশলাগুলো পুড়ে যেত। মশলাটা তেলে দিয়ে হালকা ভেজে নিয়ে তারপর রান্না করে দেখবেন এটার আলাদাই একটা ফ্লেভার বের হয়। তারপর আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি, কারণ মশলা কষানোর সময় প্রথম দিকেই খুব বেশি পরিমাণ পানি দিয়ে দিলে এটা পানসি হয়ে যায়। এরপর আমার মনে হচ্ছিল যে আরও একটু মশলা লাগবে, তাই আমি আরও হাফ চামচ করে করে দিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি মোট মশলা দিয়েছি হচ্ছে 1.5 চা চামচ লবণ, 1.5 চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়া। এভাবে করে আপনারা দেখতে পারেন একদম পারফেক্ট মশলা হবে। এরপর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এটা যখন তেলটা উপরে সেপারেট হয়ে আসবে তারপর দিয়ে দিব মাছগুলো। দেখতেই পেলেন এখানে আমি কোনো প্রকার আদা রসুন বা জিরা কোনোটাই দিলাম না, একদমই হালকা মশলায় রান্না করেছি ঘরে থাকা কয়েকটা কমন উপকরণ দিয়ে। তবে এভাবে রান্না করলেই এটা খুব বেশি ভালো লাগে। আপনাদের সাথে আমি মাঝে মাঝে রেসিপি ভিডিও শেয়ার করি, আবার মাঝে মাঝে ব্লগ ভিডিও শেয়ার করি। এভাবে আমি দেখেছি আপনারা আমার রেসিপিগুলো অনেক বেশি পছন্দ করেন। তো আমার কাছে মনে হয় আমি তো খুবই সিম্পলভাবে রান্না করি, তাও হয়তো আপনাদের কাছে ভালো লাগে। এজন্যই আপনাদের সাথে যাই রান্না করি না কেন টুকিটাকি টিপসগুলো শেয়ার করার চেষ্টা করি। তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সাথে মাছটাকে, তারপর ঝোলের জন্য একটু পানি অ্যাড করে দিব। এভাবেই হয়ে গেল আমার সিম্পল ইলিশ মাছ রান্না। তো সেরার সাথে ইলিশ খেতে হলে এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আপনারা। আমি আশা করছি কোনোভাবেই নিরাশ হবেন না, খেয়ে অবশ্যই এর স্বাদটা বুঝতে পারবেন।
এরপর আমি 5 থেকে 6 মিনিট মতন মাছটাকে ঢেকে সেদ্ধ হতে বসিয়েছিলাম। এই তো প্রায় মাছটা রান্না হয়ে গিয়েছে। এরপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আমার মোবাইলে তখন চার্জ ছিল না। তারপর আমি প্লেটিং করে লাস্ট মোমেন্ট আপনাদের দেখিয়েছি। তো এই ছিল আমার ইলিশ ভুনার লাস্ট লুক। এটা দেখে বুঝতে পারছেন রান্নাটা কেমন ফাটাফাটি হয়েছিল। তো এভাবে মাছটাকে না ভেজে কষিয়ে দেখতে পারেন আপনারা, কম মশলা দিয়ে একদম ভাপা স্টাইল হয়ে যায়। ইলিশটাকে ভাপা করলে যেমন মজাদার হয়, এভাবে রান্না করলেও তেমনই প্রায় সেম মজার হয়ে থাকে। এরপর আমি ইলিশ মাছের সাথে আরেকটা রান্না করেছিলাম, তা হচ্ছে বেগুন ভাজি। ইলিশ মাছ আর বেগুন ভাজি এই দুটার কম্বিনেশন আমার কাছে তো দারুণ লাগে। এই জন্যই আমি যখন ইলিশ রান্না করি তখনই বেগুন ভাজি করারও ট্রাই করে থাকি। আজকে আপনাদের সাথে বেগুন ভাজির একটা ছোট্ট টিপস শেয়ার করব। তার আগে সেই চিরচেনা কথাটা আপনাদের আরও একবার মনে করিয়ে দেই। যারা এখন আমার ভিডিওটি দেখছেন, এখন পর্যন্ত লাইক দেওয়া বা কমেন্টস করা কোনোটি মনে নেই বা খেয়াল নেই, তারা প্লিজ এখন একটু মনে করে লাইকটা দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে ফেলবেন কষ্ট করে। এটা কিন্তু একবার করলে আর করার প্রয়োজন হয় না, তাই আপনারা যদি একবার করে ফেলেন কাজটা, তাহলে কিন্তু আর আপনাদের এই ঝামেলাটা পোহাতে হবে না। তো একবার প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আগে ভাবতাম অন্যদের ভিডিওগুলো দেখার সময় যে এই সাবস্ক্রিপশনের কথাটা কেন বলে বারবার, এটা শুনতেই তো ভালো লাগে না। তো এখন নিজের চ্যানেল হওয়ার পর বুঝতে পারি এই সাবস্ক্রিপশনের কথাটা বলে দিলে হয় কি, যারা ভিডিওটা কন্টিনিউ করে বা দেখে ভালো লেগে যায়, কিন্তু একটা লাইক বা কমেন্টস করতে ভুলে যান। এর জন্য কিছু কিছু মানুষের জন্যই আমাকে প্রতি ভিডিওতেই বলতে হয়। তো যাদের এটা পছন্দ হয় না তাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, প্লিজ একটু কষ্ট করে শুনে নেবেন। সামনে আপনাদের জন্য অনেক মজার মজার কিছু ভিডিও আসতে চলেছে। হয়তোবা নেক্সট কোনো ভিডিও হতে যাচ্ছে আমার শ্বশুরের জন্মদিনের একটা ভিডিও। আশা করি আপনাদের কাছে ওই ভিডিওটাও অনেক বেশি ভালো লাগবে। তো আমি যখন ভিডিওটা ছাড়বো সাথে সাথে আপনার ফোনে যাতে নোটিফিকেশন চলে যায়, এজন্য কিন্তু আপনাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। তো কথা বলতে বলতে এখানে আমি বেগুনটাকে ভাজি করে নিয়েছি। এর সাথে আমি দেখতে পাচ্ছেন একটা কাঁচা পেঁয়াজ বড় বড় সাইজ করে একটু কেটে নিয়েছি। এটাকেও সামান্য পরিমাণ ভেজে নিব। এটাকে খুব বেশি মুচমুচে করে ভাজবো না, হালকা কচকচে টাইপের থাকবে, এভাবে ভেজে নিব। বেগুনের সাথে এই কচকচে পেঁয়াজ ভাজিটা খেয়ে দেখবেন, এটার কম্বিনেশন কিন্তু একদম মুখে লেগে থাকার মতো। আবার যারা কাঁচা পেঁয়াজটাকে পছন্দ করেন না, তারা এটাকে ভেজে বেরেস্তা করেও নিয়ে নিতে পারেন। তো এভাবেই আমি আমার ব্লগটি আজকে সাজিয়েছিলাম আমার কিছু রান্নাবান্না দিয়ে। আজকে আর আউটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। আমি ভেবেছি একদিন আপনাদের সাথে আউটিং ভিডিও শেয়ার করব, আর অন্যদিন রেসিপি ভিডিও। এভাবেই আপনাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করতে চাচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আমাদের জন্য প্লিজ একটু বেশি বেশি দোয়া করবেন, যাতে সকল আলসেমি ভুলে আপনাদের জন্য কাজ করতে পারি, আপনাদের জন্য ভিডিও বানাতে পারি এবং একটু হলেও আপনাদের কিছুটা সময় আনন্দ দিতে পারি। আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।